হঠাৎ দেখলে মনে হতে পারে এটি বড় কোনো ভেড়া। দেখতে অনেকটা ভেড়ার মতো মনে হলেও আসলে এই পশুর নাম গারল। ২০০০ সালের প্রথম দিকে ভারত থেকে বড় জাতের ভেড়া এনে এর সাথে দেশীয় ভেড়ার ক্রস করিয়ে এই জাত পাওয়া যায়। মূলত মাংসের জন্য পালন করা হয় গারল। ভারতের নাগপুর অঞ্চলের ছোট জাতীয় ভেড়া, তার হলো যে মেল বা পাঠা, তাদের সিমেন্ট নিয়ে এসে আমাদের বাংলাদেশের যে ছোট জাতের যে ভেড়ার হলো ক্রস করিয়ে তাদের মধ্যে যে একটু বড় সাইজের যে ভেড়াটা জন্ম নিচ্ছে সেটাকে আমরা গারল বলে থাকি। যেহেতু আমাদের এই অঞ্চলে আমরা ছাগলের মাংস খেয়ে থাকি, গারলের মাংসটাকেও যদি আমরা মার্কেটজাত করতে পারি তাহলে আমাদের মাংসের যে চাহিদা, সে চাহিদাটা আমরা পূরণ করতে পারবো। সেক্ষেত্রে খাসির মাংস বা ছাগলের মাংস যেটা বাজারে দেখা যায় যে কিনতে গেলে ১,০০০ টাকার বেশি পড়ে, আমরা ছাগলের পাশাপাশি যদি গারলের মাংসটাকে আমরা বাজারজাত করতে পারি, যেহেতু ছাগলের মাংসের উপর তখন প্রেশারটা কমে যাবে, সেখানে কাস্টমার পর্যায়ে বা কনজিউমার পর্যায়ে আমরা এই ছাগল জাতীয় মাংসটা আর তুলনামূলক আরেকটু কম দামে আমরা ভোক্তাদের কাছে পৌঁছে দিতে পারবো। যত দ্রুত এটার প্রসার ঘটানো যায় এবং সে সাথে শুধু গারল খামার করলে হবে না, এর মাংসটা যেন আমরা বাজারে অ্যাভেলেবল পাই, সেই ব্যবস্থা যদি আমরা নিতে পারি, সে সাথে আমাদের মাংসের চাহিদা পূরণ হওয়ার পাশাপাশি যে মাংসের যে অতিরিক্ত দাম বা কনজিউমারের কেনার সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে, সেটা কনজিউমারের কেনার সামর্থ্যের মধ্যে আমরা আনতে পারবো যদি গারলের মাংসটা আমরা মার্কেটিং করতে পারি। গারল বাংলাদেশে জনপ্রিয় হওয়ার আগে মাংসের জন্য বিখ্যাত ছিল খাসি কিংবা ভেড়া। এরপর ধীরে ধীরে এদেশে গারলের খামার জনপ্রিয় হতে শুরু করেছে। ছোট থেকে আসলে আমি পশু প্রেমী ছিলাম, পশু পাখি এগুলো আমার খুবই ভালো লাগে ছোট থেকে। এই জন্য আমার যখন অবসর সময় পেতাম পড়াশোনা শেষে গারলের কাছে গিয়ে সময় দিতাম। আমাদের যারা ছিল কর্মচারী, ওদের হাতে সময় দিতাম, গারলের কোনো সুবিধা অসুবিধা দেখতাম যে কোনোটা সমস্যা আছে কিনা, কোনোটা চিকিৎসা করা লাগে কিনা, এগুলো সব কিছু আমি দেখাশোনা করতাম। অনেকে আছে পড়াশোনা শেষ করছে, অনার্স মাস্টার্স কমপ্লিট করছে, করেই চাকরির পিছনে ছুটছে। অনেকের চাকরি হয়, অনেকের হয় না, অনেক টাকা ঘুষ দেওয়া লাগে অনেক জায়গায় অনেক ক্ষেত্রে। তো আমি সেই জন্য চিন্তা ভাবনা রাখি যে আমি কেন অন্যের চাকরি করব। এই জন্য আমি চিন্তা করি যে আমি আমার নিজের একটা কর্মসংস্থান খুলবো, সেখানে আমি আর ২-১জনকে কাজ করাবো। তো সেটা নিয়ে আমার লক্ষ্য থাকে, ছোটো থেকে পড়াশোনা করি, পাশাপাশি আমি গারল ছাগল এগুলো দেখাশোনা করি। আমাদের যে খামার ছিল আমার বাসায়, আমার বাবার সাথে, আমার বাবার গারলগুলো দেখাশোনা করতাম। তো দেন আস্তে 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 এটা দেখে শিখি, আস্তে আস্তে এইটার সাথে আমি সম্পৃক্ত হয়ে যাই। তো এটা নিয়ে আমি আস্তে আস্তে আমার খামারটিকে বড় করি আর কি। অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাকে অল্প বয়সেই। তো সেই আমি চিন্তা ভাবনা করি যে আমাকে যেভাবে হোক না কেন আমাকে একটা নিজেকে এস্টাবলিশ হতে হবে এবং আমাকে এটা বাস্তবে রূপান্তরিত করতে হবে। তো এটাকে আমি সামনে রেখে, আমার লক্ষ্যটা স্থির রেখে আমি আমার গারল খামারটিকে ধীরে ধীরে আমার সামর্থ্য অনুযায়ী আমি খামারটিকে রূপান্তরিত করেছি বাস্তবে। পুরো বাংলাদেশকে বলতে পারি আমি এটা লালন পালন করা সম্ভব, কারণ এটা সব জায়গার আবহাওয়াতেই অ্যাডজাস্ট হতে পারবে।
নতুন প্রাণী নিয়ে খামার করা সবসময়ই একটু বেশি ঝুঁকিপূর্ণ। নতুন প্রাণীর ক্ষেত্রে তাদের রোগবালাইও থাকে নতুন, তাই অনেক সময় খামারিদের পড়তে হয় বিপাকে। কিন্তু অন্যান্য অনেক পশুর চেয়ে গারলের রোগের হার অনেক কম। গারল পালনের জনপ্রিয়তা বা গারল পালনের প্রতি খামারিরা বেশি ঝোঁকার অন্যতম কারণ যেটা, এদের রোগ বালাই মোটামুটি হয়ই না বলতে গেলে, বা রোগের প্রতি এরা বেশি সাবসেপ্টেবল না। যদি এদের মেন একটা সমস্যা হয় যেটা হলো ঠান্ডা কাশির সমস্যা, বা যেটাকে আমরা সায়েন্টিফিক ভাষায় বা মেডিকেলের টার্মে যেটাকে বলে আমরা পিপিআরের ভ্যাকসিন যদি আমরা দিতে পারি তাহলে মোটামুটি ঠান্ডা কাশির সমস্যাটা সলভ হয়ে যায়। আমাদের গাড়লের আসলে রোগব্যাধি বলতে রোগবালাই 6 মাস পর পর কলিজা কৃমি, যেটা নাইট্রিক্স ওটা করি, আর 6 মাস পর পর ভার্মিক। এই 3টা চিকিৎসা আমরা কমপ্লিট রাখি। আর কৃমিনাশক করি বছরে 4 বার। দেখলাম যে গাড়লটা খাইছি না, হয়তো কানটা ধরি, দেখলাম কানটা যদি ঠান্ডায় যায় জানতে হবে সেই গাড়লটার জ্বর এসছে। আবার দেখা যাচ্ছে নাকের দিক দিয়ে পানি আসবে, তখন দেখা যায় যে একটা গাড়লকে একটা কেটুভেট খাই দিলাম, তারপরের দিন আবার সুস্থ হয়ে গেল। কৃমির সমস্যা ঠেকানোর জন্য আমাদের রেগুলার যে বছরে 4 বার যে কৃমিনাশক করতে হয় সেটা করা যাবে। সেটা করলে মোটামুটি সমস্যা ঠিক হয়ে যায়। আর যে কোল কৃমি বা পাতা কৃমি বা কৃমির যে প্রকোপ সেটা বন্ধ করার জন্য যদি আমরা কৃমিনাশক বছরে 4 বার যে ডোজ সেটা দিতে পারলে মোটামুটি রোগবালাই খুব বেশি একটা হয় না। আমার গাড়লে যদি যখন 20 কেজি 22 কেজি মাংসের জন্য রেডি হয়ে যায়, ওটা যদি আমার কোয়ালিটি ভালো থাকে, পাঠাটা যদি কোয়ালিটি ভালো হয় 100% আসে, তাহলে পরে ওটা আমাদের বেশ ভালো দামে বেচতে পারি। কারণ ওরা পাঠার জন্য ব্রিডিংয়ের জন্য অনেক খামারিরা নিয়ে যায়, ক্ষুদ্র খামারিরা। তো সেটা দেখা যাচ্ছে আপনার 30-35 হাজার বেচতে পারি। আর যদি মাংসের জন্য ক্রস গাড়লগুলো হয় তাহলে ওটা 15 থেকে 18 হাজারের ভিতরে বেচা কেনা হয়। গাড়লের পশম কেটে আমরা এখন আপাতত সেল দিতে পারছি না, মাঝে আমাদের কাস্টমার হয়, কিন্তু আমরা সেভাবে গুছাইতে পারি না। কারণ আমাদের অনেক জায়গায় মাঠে ঘাটে কাটি, ওখানে ফেলে দিই, এই জন্য গোছানো হয় না। অনেক সময় কেটে বস্তা লোড করে মাটি চাপা দিয়ে দিই, এই জন্য গাড়ল সেমন এখন বাজারজাত করতে পারি না আমরা। মেজর একটা খরচ হয় খামার করতে গেলে, সেটা হচ্ছে খাবার দাবার। এদের খাবার দাবারের ব্যবস্থাপনা খুবই সোজা। খামারিরা সকালবেলা তাদের ঘর থেকে বের করে এই যে মাঠে নিয়ে এসে চড়ায়, সারাদিন এরা চড়বে, আবার সন্ধ্যার আগে তারা ঘরে ফিরে যাবে। তাদের যে খাবার যে চাহিদা, তারা এটা মাঠে চড়েই তাদের তাদের প্রয়োজনটা পূরণ হয়ে যাচ্ছে। গারল বছরে 2 বার বাচ্চা দেয়, প্রতিবারে একটি, আবার অনেক সময় 2টি করে বাচ্চা দেয়। যেহেতু মাংসের জন্যই মূলত গারল পালন করা হয়, সেহেতু ভোক্তা পর্যায়ে এর সহজলভ্যতা প্রয়োজন। বৃহৎ আকারে এখন পর্যন্ত এর পালন শুরু হয়নি, কিংবা এর বিপণনও শুরু হয়নি। ভোক্তা পর্যায়ে একে আরও বেশি পৌঁছে দিতে পারলে অন্য মাংসের ওপর চাপ কমে, দামও হাতের নাগালে রাখা সম্ভব। গারলের মাংসটা যদি আমরা বাজারে আনতে চাই বা বাজারজাতকরণ করতে চাই, আমার মনে হয় এটার জন্য আমাদের প্রচারণা চালাতে হবে যে গারলের মাংসটাও ছাগলের মাংসের মতো বা খাসির মাংসের মতো একই গুণাগুণ সম্পন্ন, এবং এটা খেতে ধর্মীয় কোনো বাধা নিষেধ নেই। এটা খামারিরা যারা এখন চাষ করছে তারা খালি বাচ্চা পালনের জন্য বা তারা আরেকটা গারল বিক্রি করবে এই আগ্রহ নিয়ে তারা খামারটা গড়ে তুলছে। খামারিদের এটা মাথায় রাখতে হবে, বা যারা কসাই বিজনেসের সাথে জড়িত তাদের সাথে লিঙ্ক করে তাদের এই গারলের মাংসটা মার্কেটে আনতে হবে এবং সে সাথে জনপ্রিয় করতে হবে।